তো আজকের ভিডিওর যে ব্যাপারটা সেটা তো আপনারা টাইটেল থেকে পড়েই নিছেন, তো এটা নিয়ে কথা বলবো। বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগে, বাট এখন পরিস্থিতি অনেকটা ভালো আছে। এখন হালকা হালকা বৃষ্টি পড়তেছে, অ্যান্ড বৃষ্টি হলে নাকি সব বরফ যেগুলো আছে এইখানে যে বরফ আছে সব বরফগুলো গলে পড়ে যাবে। সো ভেরি নাইস, বরফ গলে পড়ে গেলেই ভালো, কিন্তু বরফ যখন গলে তখন অনেক ঠান্ডা লাগে। দ্যাটস ওয়াই আমি একটু নিচে গেছিলাম, এটা হচ্ছে আমার বাসার নিচে, এখানে গেছিলাম, অনেক ঠান্ডা লাগে। তো আজকের যে ব্যাপারটা হচ্ছে সেটা বাইরে দেখতে পাচ্ছেন, এখানে সব ময়লার যে ব্যাগেজগুলো সেগুলো এখানে নামায় রাখছে, অ্যান্ড ওই পাশে আছে ব্যাগেজগুলো। তো আজকে মেবি ময়লা নিতে আসবে, তার জন্য সবাই ময়লার ডাব্বাগুলো বাসার বাইরে রাখছে। আমার বাসার বাইরে যে কে কখন রাখছে আই ডোন্ট নো, বাট রেখে দিচ্ছে, দ্যাটস ভেরি নাইস। তো এনিওয়ে, এখন এই ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে লন্ড্রি সিস্টেম, কাপড় চোপড় আমরা কিভাবে ধুই। তো ক্যানাডায় আমরা ডেইলি কাপড় চোপড় ধুই না, ডেইলি কাপড় চোপড় ধুয়ে তারপর শুকাইও না। তো এখানে কাপড় চোপড় ধোয়া এবং কাপড় চোপড় শুকানোর কিছু টেকনিক আছে। এখানে যারা কাপড় চোপড় ধোয় তারা বেসিকলি এক সপ্তাহ পর্যন্ত রেখে দেয় কাপড় চোপড়, এক সপ্তাহ পর পর কাপড় চোপড় ধোয়। অ্যান্ড প্রথমত আমি যখন এখানে ক্যানাডায় আসার প্ল্যান করি তখন আমিও চিন্তিত ছিলাম যে আমি কাপড় চোপড় কীভাবে ধোবো, কারণ কাপড় চোপড় ডেইলি ধুইলে ধোয়া তো বড় ব্যাপার না, বড় ব্যাপারটা হচ্ছে শুকানো, ড্রাই করা। কিভাবে ড্রাই করব, কারণ এখানে তো বাইরে রোদে দিতে পারবো না। বাংলাদেশে তো আমি বাইরে কাপড় চোপড় রোদে দিছি, তো এখানে আমি কি করব সেটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম। বাট এখানে আসার পরে এখানের সিস্টেমটা আমার কাছে বাংলাদেশের থেকে অনেক ভালো লাগে, মানে খুবই ভালো সিস্টেম। অবশ্য বাংলাদেশেও আছে, বাট আমাদের কাছে ওই ওয়াশার ড্রায়ার এই ধরনের মেশিনগুলো নাই। যারা ঢাকায় অনেক হাই ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে তাদের বাসায় থাকে, এখানে একজন দৌড়াইতেছে, বা আমিও দৌড়াইতে চাই আসলে বেসিকলি, কিন্তু এই দৌড়ানোর জন্য কাপড় চোপড় লাগবে। তো এখন আমি যে বাসাটা আছি সেটা হচ্ছে আমার এয়ারবিএনবির বাসা। এই বাসায় আমি আর 3 দিন আছি, এবং 3 দিন পরে আমি এই বাসা থেকে মুভ হয়ে যাব। এই বাসা থেকে চলে আমি আমার নিউ বাসায় যাব। প্রত্যেকটা বাসায় আলাদা আলাদা সিস্টেম থাকে, 2 ধরনের সিস্টেম। একটা আছে কয়েন লন্ড্রি, মানে সেটার মধ্যে আপনি কয়েন দিবেন এবং কাপড় চোপড় ধুয়ে নেবেন। অ্যান্ড আরেকটা যে সিস্টেম সেটা হচ্ছে আপনার ফ্রি। তো এটা সিস্টেম না, বেসিকলি ফ্রি। তো আমার এই বাসায় যেটা আছে সেটা হচ্ছে কমপ্লিটলি ফ্রি। অ্যান্ড আমি নেক্সট যে বাসায় যাব সেখানে হয়তো কয়েন লন্ড্রি, আমি এখনও শিওর না, কি ওখানে উঠলে তারপর আমি দেখলে বুঝতে পারবো। তো এই বাসায় হচ্ছে এমনি লন্ড্রি, মানে যে যখন চায় যে লন্ড্রি করতে পারে। অ্যান্ড লন্ড্রির সিস্টেম হচ্ছে আপনি কাপড় ধুবেন, কাপড় ধুইতে আপনার সময় লাগবে 20-25 মিনিট, অ্যান্ড আপনাকে কাপড় শুকাইতে হবে, কাপড় শুকাইতে সময় লাগবে 1 ঘন্টা। সো আপনি 1.5 ঘন্টার মধ্যে আপনার কাপড় ধুয়ে শুকিয়ে নিতে পারবেন। তো আমি তো এখন এখানে বললাম, আমি নিচে গিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে কি করতে হয়। খুবই পানির মতো সোজা, মানে আপনি কাপড় চোপড় ধুলেন, ধোয়ার পর ওইখান থেকে উঠে ড্রায়ারের মধ্যে দেন, অন করে দেন, কাপড় চোপড় শুকায় একদম রেডি। আপনি জাস্ট এনে ভাস করে রেখে দেন, ইস্ত্রি করে রেখে দেন। তো আমার যত কাপড় চোপড় আছে সব এখানে বক্সের মধ্যে জমাইছি। অ্যান্ড এখন এই কাপড় চোপড়গুলো নিয়ে নিচে তালায় যাবো। আমাদের যে বাসার দোতলায় হচ্ছে লন্ড্রি সিস্টেম। এই হচ্ছে আমার সেই সপ্তাহ ভরে জমানো কাপড় চোপড়। ভাই এক হাত দেখো উঠানো। তো এইসব কাপড় চোপড় আমি 1 সপ্তাহ ধরে জমাইছি, এখন এগুলো নিয়ে যাচ্ছি। 7:30, 7:30 মতো বাজে, 7:30 একটু বেশি বাজে আর কি, 7:50 বাজে মেবি। সো নিচতলায় যাই। নিচতলায় হচ্ছে আমাদের ওয়াশার অ্যান্ড ড্রায়ার, সবাই ঘুমাচ্ছে বাসায়। এইটা হচ্ছে আমাদের ভ্যাকিউম ক্লিনার, রুম ক্লিন করার জন্য। এটা হচ্ছে ওয়াশরুম অ্যান্ড ড্রাইং অ্যান্ড ওয়াশিং রুম। লাইট ওপেন হয়ে গেছে, সো সব কাপড় চোপড় এখানে ওয়েট করো। দরজাটা চাপাই দিই যাতে কারো ডিস্টার্ব না হয়। এমনিতে ভিডিও করে সবাইকে ডিস্টার্ব করতেছি। সো এটা হচ্ছে ওয়াশিং মেশিন। এভরিথিং ইজ নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড ক্লিয়ার। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমার কাপড় চোপড়গুলো এখানে দিতে হবে। আমার ক্যাপ আছে, ক্যাপ দিয়ে দিব। তারপরে ফ্যান দিয়ে দিলাম। সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমাকে এটা অফ করে দিতে হবে। ডান। তো এখন এখানে যে সুইচ আছে এই সুইচটাকে ঘুরিয়ে আমি দিব হচ্ছে সেকেন্ড রাইজেনে, এটাই দিয়ে তারপর অন করে দেবো। ফার্স্টে পুশ করবো, দেন এটাকে মুভ করবো এখানে, দেন আমি এটাকে পুশ করে দেবো। তো এখন কাজ শুরু হয়ে গেছে, এখানে পানি আসতেছে, দেখতে পাচ্ছেন পানি। তো পানি এসে যখন এটা ভরে যাবে তখন এটা এই সেকেন্ড রাইজেন হয়ে যাবে। তো এটা আমি করাইতে পারবো, কোনো প্রবলেম নেই। বেশিক্ষণ সময় লাগবে না আর কি, এখানে 20-25 মিনিট লাগে হচ্ছে। 20-25 মিনিট পরে তারপর আসতেছি। এটা দিয়ে দিছি ওয়াশ করার জন্য। আমি এখান থেকে স্টার্ট করছিলাম, এখানে এসে অফ হয়ে গেছে। তো আমার কাপড়গুলো কি শুকায় গেছে নাকি আমি দেখবো, শুকায় নেই মানে ধোয়া হয়ে গেছে নাকি। অবভিয়াসলি হয়ে গেছে। তো এখন আমি কাপড়গুলোকে একটা একটা করে উঠাবো, উঠে ড্রায়ারের ভিতরে দিব আর কি। এটা হচ্ছে ড্রাই করার জন্যে। সো
এখানে হয়তো কেউ কাপড় শুকাইতেছিল অলরেডি। এনিওয়ে, তো এটা হচ্ছে এটার মধ্যে ময়লা জমে আর কি, এটা ক্লিন করতে হয়। ক্লিন করে তারপর আমি এখানে আমার কাপড় চোপড়গুলো দিতে পারবো শুকানোর জন্য। তো আমি এটা আগে ক্লিন করবো, এই যে এই সাইড থেকে ক্লিন করতে হয়। দেখতে পারবেন কত ময়লা, এই যে এগুলো হচ্ছে কাপড়ের ময়লা। আমি দেখাচ্ছি, দেখানো মুশকিল তো, এটা এগুলো হচ্ছে কাপড়ের ময়লা, এখানে দেখতেই পাচ্ছেন। এখানে ব্রাশ আছে, আমি ব্রাশ দিয়ে এগুলো সব পরিষ্কার করবো। তো ক্লিনিংয়ের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি এখানে ঢুকাই দিলাম, দ্যাটস ইট। এটার ভিতরে এখন অনেক গরম। তো এখন আমি এখান থেকে একটা একটা করে কাপড় নিব অ্যান্ড ওটার ভিতরে দিয়ে দিব। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এটার ভিতরে দিয়ে দাও। তো এখন এটা ক্লোজড, এটার কাজ শেষ, এটাকে ক্লোজ করে নেই। তো এখন এই মেশিনের কাজ হচ্ছে, এখানে সেট আপ করা আছে অলরেডি। তো আপনি ভালো মতো এটা খেয়াল করে নেবেন যে এটা সেট আপ করা আছে নাকি। না করা থাকলে এই যে মেশিনের দায়িত্বে যে আছে তাকে জিজ্ঞাসা করবেন কীভাবে সেট আপ করতে হয়। তো আমাদের এখানে এটা কমপ্লিটলি সেট আপ করা আছে। আমি এখানে সেন্সর ড্রাই দিয়ে দিলাম, মানে সেন্সরটা অটোমেটিকলি টাইম ডিটেক্ট করে কাপড় চোপড় শুকায় কমপ্লিট করে দিবে। তো এখানে কয়েকটা সিস্টেম আছে, আমি সবগুলো জানি না, আমি সেন্সর ড্রাইটা জানি, এর জন্য এটা দিলাম। সেন্সর ড্রাই মানে হচ্ছে কাপড় চোপড় অটোমেটিকলি টাইম মতো শুকায় যাবে। আমি এখন এটা ডোর ক্লোজ করে দেবো, ডান। তো এখন এখানে দেখতে পাচ্ছেন সেট ড্রাইং টাইম। তো এখানে 60 মিনিট সেট আপ করা আছে। আমি এখন সেন্সর ড্রাইতে দিয়ে রাখছি অ্যান্ড আমি এখানে স্টার্ট বাটনে চাপ দিয়ে দিই। তো এখন এটা ঘোরা শুরু হয়ে গেছে, শব্দ পাচ্ছেন আশা করি। তো এটা 60 মিনিট চলবে। 60 মিনিট পরে আমি এসে এখান থেকে কাপড় চোপড় নিয়ে যাবো, দেন আমি আপনাদের দেখাবো যে কেমন শুকাইছে। তো আরও 32 মিনিট আছে, তারপর কাপড় ধোয়া কমপ্লিট হয়ে যাবে। এটা প্রচুর গরম, অনেক গরম। সো আমার কাপড় চোপড়গুলো সব শুকিয়ে গেছে। এখন আমি এগুলো সব বের করে নিতেছি, যা আছে সব টাইম মতো শুকিয়ে একদম পুরো কমপ্লিটলি শুকিয়ে গেছে। কমপ্লিট একদম 100% শুকিয়ে পুরো পুরো মচমচা হয়ে গেছে। তো কাপড় ধোয়া এবং কাপড় শুকানোটা এতটাই সহজ, মানে আপনারা মনে করতে পারেন বাংলাদেশে যদি আমরা কোনো একটা হোস্টেলে থাকি সামথিং লাইক দ্যাট, তাহলে আমাদের কাপড় চোপড় ধুইতে হয়, শুকাইতে হয়, কত ঝামেলা। এইখানে এতটাই সহজ, মানে 1.5 ঘন্টায় আপনার কাপড় ধোয়া শুকা সব শেষ, আপনার হাতও লাগাইতে হবে না। জাস্ট কাপড়গুলো এখানে নামাইবেন, কাপড়গুলো এখান থেকে উঠাবেন, কাপড়গুলো এখান থেকে শুকাই যাবে, এনে ভাঁজ করে রাখবেন। সো দ্যাটস হাউ সিম্পল ইট ইজ। মানে আমার তো এটা খুবই ভালো লাগতেছে।